বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, পঁচিশে বৈশাখে, রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে, আগে থেকেই বুকের মধ্যে সারা ওঠে পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। জন্মদিনের পর জন্মদিন ফুরোয় না, রোজই তার জন্মদিন, পঁচিশে বৈশাখ রোজই, প্রতিদিন প্রতিনিয়ত তার সঙ্গে আমাদের চলাফেরা মেলামেশা। দেখা দিকার জন্মের প্রথম শুভ ক্ষণ, দেখা দিকার জন্মের প্রথম শুভ ক্ষণ, তোমার প্রকাশ হো কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন নূতন রিক্ত তার বক্ষ ভেদি আপনারি করুন মোচ। পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক, পাঠাব মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের, রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা, আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা, আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ। কি কে বলি ছবি শুধু পটে লেখা, ওই যে সুদূর নীহারিকা যারা করে আছে ভিড় আকাশের নি, ওই যারা দিন রাতি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী,
গো তারা রবি, তুমি কি তাদের মতো সত ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি। রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক। এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর, বিপ্লবের স্বপ্ন চোখে, কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে, চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যে শুনি তার ডাক, আমাদেরই মাঝে তাকে জন্ম দাও, পঁচিশে বৈশাখ। পরে তার ছন্দ রবি ঠাকুরের, এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের, তাই প্রতিদিনই তার জন্ম, কোনো দিনই তার মৃত্যু নেই। রবীন্দ্রনাথ আমাদের মধ্যে ছিলেন, আছেন, থাকবেন।